আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম স্বর্ণ প্রেমিকদের জন্য ব্রেকিং নিউজ নিয়ে। আরো 2000 টাকা করে ভরিতে বাড়লো স্বর্ণের দাম। আজ 5 জানুয়ারি 2026 22 ক্যারেট, 21 ক্যারেট এবং 18 ক্যারেট স্বর্ণের দাম কত টাকা নির্ধারিত করা হয়েছে বাংলাদেশ অ্যাসোসিয়েশন বাজাজ থেকে, তা জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ স্ক্রিনে নজর করুন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আপডেট টাইম আজ 5 জানুয়ারি নাগাদ 2026 এক ভরিতে দাম পড়তে পারে স্বর্ণের দাম প্রায় 2,24,940 টাকা করে। তবে গত পরশু নাগাদ 2,22,000 ছিল। ইতিমধ্যে আর 2,000 টাকা দাম কিন্তু অলরেডি বেড়ে গেছে এবং 1 গ্রাম স্বর্ণের দাম পড়তে পারে 22 ক্যারেট 19,285 টাকা করে। আর 1 আনা স্বর্ণের দাম পড়বে 14,058 টাকা করে। আর 1 রতিতে দাম পড়তে পারে 2,343 টাকা করে। 1 পয়েন্টের দাম পড়তে পারে 234 টাকা। এই হচ্ছে মূলত 22 ক্যারেট স্বর্ণের দাম। এবার দেখে নেওয়া যাক 21 ক্যারেট স্বর্ণের দাম কত টাকা। 21 ক্যারেট স্বর্ণের দাম পড়তে পারে এক ভরিতে প্রায় 2,14,736 টাকা করে। আর 1 গ্রাম 21 ক্যারেট স্বর্ণের দাম পড়বে 18,410 টাকা করে। 1 আনা স্বর্ণের দাম পড়তে পারে 13,420 টাকা করে। আর 1 রতিতে দাম পড়তে পারে 2,236 টাকা করে। আর 1 পয়েন্টের দাম পড়তে পারে 223 টাকা করে। এ হচ্ছে 21 ক্যারেট স্বর্ণের দাম। আর 18 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম পড়বে 1,84,057 টাকা করে। আর 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 15,780 টাকা করে। 1 আনা স্বর্ণের দাম পড়তে পারে 11,503 টাকা করে। 1 রতিতে দাম পড়তে পারে 1,917 টাকা। আর 1 পয়েন্টের দাম পড়বে 191 টাকা। এ হচ্ছে মূলত আজ 5 জানুয়ারি 2026 18 ক্যারেট স্বর্ণের দাম। আর সনাতন স্বর্ণের দাম পড়তে পারে দেখুন 1 ভরিতে 1,53,323 টাকা করে। 1 গ্রাম স্বর্ণের দাম পড়তে পারে 13,145 টাকা করে। আর দেখুন 1 আনা স্বর্ণের দাম পড়বে 9,582 টাকা করে। আর 1 রতিতে দাম পড়তে পারে দেখুন 1597 টাকা। আর 1 পয়েন্টের দাম পড়বে 159 টাকা। এ হচ্ছে সনাতন স্বর্ণের দাম। তো এরকম প্রতিদিন লেটেস্ট আপডেট জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের ভিডিওগুলো জনগণকে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।